বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন রকমের পাখির নাম। পাখিকে ইংরেজিতে বলে বার্ড। মাছরাঙা, মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। টিয়া পাখি, টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। ময়ূর, ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। কোকিল, কোকিলকে ইংরেজিতে বলে কাক্কু। বাবুই, বাবুইকে ইংরেজিতে বলে ওয়েভার। ঘুঘু, ঘুঘুকে ইংরেজিতে বলে ডাব। শকুন, শকুনকে ইংরেজিতে বলে ভালচার। দাঁড়কাক, দাঁড়কাককে ইংরেজিতে বলে রাভেন। কাকাতুয়া, কাকাতুয়াকে ইংরেজিতে বলে কাকাটু। বড় পানকৌড়ি, একে ইংরেজিতে বলে পেলিকান। চড়ুই, চড়ুইকে ইংরেজিতে বলে স্প্যারো। টুনটুনি, টুনটুনিকে ইংরেজিতে বলে টেইলর বার্ড। বুলবুলি, বুলবুলিকে ইংরেজিতে বলে নাইটেঙ্গেল। শালিক, শালিককে ইংরেজিতে বলে স্টার্লিং। বক, বককে ইংরেজিতে বলে হেরন। পেঁচা, পেঁচাকে ইংরেজিতে বলে আউল। সারস, সারসকে ইংরেজিতে বলে ক্রেন। কাঠঠোকরা, কাঠঠোকরাকে ইংরেজিতে বলে উডপিকার। পায়রা, পায়রাকে ইংরেজিতে বলে পিজিয়ন। ধনেশ, ধনেশকে ইংরেজিতে বলে হর্নবিল। কোয়েল, কোয়েলকে ইংরেজিতে বলে কোয়েল। চাতক, চাতককে ইংরেজিতে বলে স্কাইলার্ক। ময়না, ময়নাকে ইংরেজিতে বলে ময়না। দোয়েল, দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাগপাই। ফিঙ্গে, ফিঙ্গেকে ইংরেজিতে বলে ব্ল্যাক ড্রঙ্গো। উটপাখি, উটপাখিকে ইংরেজিতে বলে অস্ট্রিচ। বাজ পাখি, বাজ পাখিকে ইংরেজিতে বলে হক। ডাউক, ডাউককে ইংরেজিতে বলে ওয়াটার হেন। মৌটুসি, মৌটুসিকে ইংরেজিতে বলে সানবার্ড। পেঙ্গুইন, পেঙ্গুইনকে ইংরেজিতে বলে পেঙ্গুইন। টার্কি, টার্কিকে ইংরেজিতে বলে টার্কি। হামিংবার্ড, হামিংবার্ডকে ইংরেজিতে বলে হামিংবার্ড। রাজহাঁস, রাজহাঁসকে ইংরেজিতে বলে সোয়ান। পাফিন, পাফিনকে ইংরেজিতে বলে পাফিন। আবাবিল, আবাবিলকে ইংরেজিতে বলে সোয়ালো। বন্ধুরা, এরকম মজাদার ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে এখনই লাইক ও সাবস্ক্রাইব করে দাও।